আলহামদুলিল্লাহ, সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন নতুন আরেকটি ফ্রিজ সেল হয়েছে। প্যাকেট হচ্ছে, এখন চলে যাবে কাস্টমারের বাসায়। এইটা হচ্ছে একটা নয় সেফটি ফ্রিজ ছিল 157 লিটার। এইটা আমাদের শোরুম থেকে সেল হয়েছে, টঙ্গী স্টেশন রোড ব্রাঞ্চ থেকে। এখনই প্যাকেট হবে, প্যাকেট হয়ে নিয়ে যাবে। ওই যে কাস্টমার হলুদ গেঞ্জি পরা দেখতে পাচ্ছেন, উনি হচ্ছে কাস্টমার, ভদ্রলোক। এই ফ্রিজটি পারচেস করেছে আমাদের শোরুম থেকে, তো এইটা ডেলিভারি দেওয়ার জন্য রেডি হচ্ছে। আশা করছি এটা একটু পরেই ডেলিভারি হয়ে যাবে। আপনারা যদি এই ধরনের ফ্রিজ, এটা এই যে দেখুন 157 লিটার, আপনারা যদি এই ধরনের ফ্রিজ পারচেস করতে চান সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, টঙ্গী স্টেশন রোড, চাম্পাকলি সিনেমা হল মার্কেট ও ওয়ালটন শোরুম, অথবা স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে যে কোনো প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে সহজ শর্তে কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।